ও ওয়াও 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 ওয়াও, এক সেকেন্ড, ওয়াও অসাধারণ কাঁকড়া তো। ও শিট, তো কামড়ে দেবে এক্ষুনি। মেয়ে কাঁকড়া, মেয়ে কাঁকড়া না, মেয়ে কাঁকড়া না দেখি। সবাইকে নমস্কার বন্ধুরা, সুন্দরবন ওয়াইল্ড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো গাইস, আজকে আমরা সুন্দরবনের এই যে জঙ্গলটা, এই জঙ্গলটা দেখাবো। তো আমার সামনে যে বন্ধুটা আছে, ও আর কি আমাকে পথপ্রদর্শক করে নিয়ে যাচ্ছে। তো ও জঙ্গলটা ভালো করে চেনে। তো সুন্দরবনের জঙ্গলের ঐতিহ্য খুবই সুন্দর, আপনারা সবাই জানেন। আর নিচে যদি ভালো করে লক্ষ্য করেন তো দেখতে পাবেন যে অবশ্যই বাঘের খোঁজও আছে, কারণ সুন্দরবন মানে বাঘের আনাগোনা লেগেই থাকে। তো গাইস, আপনারা ভালো করে দেখুন যে সুন্দরবনের এই জঙ্গলের পরিবেশটা কি সুন্দর পরিবেশ। আর হ্যাঁ, এই পরিবেশে যে একবার আসবে সে সারা পৃথিবীর মজা কোনো জায়গায় পাবে না। তো আপনাদেরকে আমি কিছু জিনিস দেখাবো যেটা সুন্দরবনের রহস্য বলতে গেলে চলে। তো গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো সুন্দরবন নদীর চর। তো চর থেকে আমরা হেঁটে চলেছি। সামনে যেটা দেখছেন এটা হলো একটা বোট। তো সবাই বোটিং করছে, এই যে বন্ধুরা হাত দিয়ে দেখাচ্ছে, ওগুলো হচ্ছে কলকাতা থেকে সবাই আসে বোটিং করতে। আর এখানে দেখছেন এখানেও বাঘের আপনার পায়ের খোঁজও আছে। এবং এই নদীর জলগুলো দেখুন খুব সুন্দর, আর কত বড় নদী শুধু দেখুন। পৃথিবীর এরকম দৃশ্য আপনি কোথাও দেখতে পাবেন না যেটা সুন্দরবনে পাবেন। এটুকু আমি আপনাদেরকে বলে দিতে পারি, সুন্দরবনের এই যে এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর জল আর নদীর এই জোছনা আপনারা কোথাও পাবেন না। তো গাইস, আপনারা শুধু দেখুন এসবগুলো যদি এ হতো। তো বন্ধুরা, এটা হলো সুন্দরবন নদীর জঙ্গল। তো তোমরা দেখতে পাচ্ছ জঙ্গলের পাশে নদী। তো খুব সুন্দর দৃশ্য, এরকম দৃশ্য খুব কম মানুষই দেখতে পায়। আর এই যে আমি যেটা দেখাচ্ছি আপনাদের এখন, এটা হলো পাখি। কি পাখি? এটা হলো হাঁস পাখি। এগুলো আপনারা কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র সুন্দরবনে দেখতে পাবেন। এই পাখিগুলো হাঁসের মতো জলের মধ্যে চড়ে। এটা কিন্তু জলের মধ্যে ঘুরে বেড়ায়, জলের মধ্যে ভেসে থাকে, জলের মধ্যে খায়। খুব সুন্দর পাখিগুলো, শুধু আপনারা একটু ভালো করে দেখেন। যেহেতু আমার ক্যামেরাটা অতটা সুন্দর না, সেহেতু আমি ভালো করে দেখাতে পাচ্ছি না। তো আমরা দুজন জলের মধ্যে নেমে গেছি কষ্ট করে পাখিগুলোকে নেওয়ার জন্য। মানে পাখিগুলোকে আমরা যেন ক্যামেরা বন্দি করতে পারি, সেই জন্য আমার বন্ধু বলছে চলো এসো, সামনে এসো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদেরকে দেখে পাখিগুলো উড়ে গেল। সত্যিই আমাদের ভাগ্যটা এতটাই খারাপ যে পাখিগুলো আমাদেরকে দেখে উড়ে গেল। কিন্তু আমি অতটা ক্যামেরা বন্দি করতে পারিনি, যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর মতো। তো পাখিগুলো খুব ছোট ছোট লাগছে এখান থেকে, কিন্তু ওরা অরিজিনালি অনেক বড়, যথেষ্ট বড় হয় পাখিগুলো। আর দেখতেও খুব সুন্দর হয়। আর এরা একসঙ্গে ঝাঁক হয়ে সারিবদ্ধভাবে থাকে সবসময়। সুন্দরবনের নদীতে এরা মাছ খায়। চলো ওদিকে যাওয়া যাক। চলো। এই গর্তটার মধ্যে? হ্যাঁ, এইটা। ঠিক আছে, একটু দেখাও কাঁকড়াটাকে। দেখি, কামড়াচ্ছে না তো? কামড়াচ্ছে না তো? ও আস্তে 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 কামড়াবে, সাবধানে। কামড়ে দিচ্ছে, সাবধানে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের লাইভ কাঁকড়া ধরা। বাহ, ওয়াও। ধরেছো কাঁকড়া? একটু আমাদের, ও অসাধারণ কাঁকড়া। একটু আমাদেরকে ধুয়ে দাও কাঁকড়াটাকে, একটু ধুয়ে, জল থেকে ধুয়ে দেখাও। তো এই ভাই কাঁকড়াটাকে ধরেছে। ও
ও ওয়াও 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 ওয়াও, এক সেকেন্ড, ওয়াও অসাধারণ কাঁকড়া তো। এই ভাইটা ধরেছে। কামড়ে না দেয়, কামড়ে না দেয়, কাঁকড়া কিন্তু জ্যান্ত কাঁকড়া, কামড়ে না দেয়, সাবধানে। হ্যাঁ, তো গাইস চলো, এই কাঁকড়াটাকে এক্ষুনি ধরেছে এই ভাইটা। তো নেক্সট আমরা আরো কাঁকড়া ধরা দেখাবো। তুমি কাঁকড়াটাকে ব্যাগে রেখে দাও।